আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম আইটিভিলের নতুন আরেকটি ভিডিওতে। ইদানিং কিন্তু আমরা ডেস্কটপের ভিডিও আমাদের চ্যানেলে খুব বেশি করে আপলোড করতেছি, কারণ আমরা চাচ্ছি যে আমাদের ল্যাপটপের পাশাপাশি ডেস্কটপের একটা পার্ট এস্টাবলিশ করতে। তো অনেক কাস্টমারের এটা রিকোয়েস্ট ছিল যে আনিস ভাই আসলে ল্যাপটপের পাশাপাশি আমরা ডেস্কটপের ভিডিও দেখতে যাই, খুবই রিজনেবল প্রাইজে এবং খুবই কোয়ালিটি প্রোডাক্ট। তো আমরা কিন্তু ইদানিং অনেক সাড়া পেয়েছি, অনেক কাস্টমার আমাদের কমেন্ট করে থাকে। বেসিক্যালি আমরা কিন্তু এখন যে ডেস্কটপের ভিডিওগুলো আপলোড করতেছি সেটা কিন্তু আপনাদের বা কাস্টমারদের কমেন্টসের উপরে বেস করে আমাদের এই ভিডিওগুলো তৈরি করা। অনেক কাস্টমারই কমেন্ট দিয়ে থাকে, এর আগে যে ভিডিওটা আমরা বিল্ড করেছিলাম বা এর আগে যে ডেস্কটপটা বিল্ড করেছিলাম চিটাগং থেকে একজন কমেন্টস করেছিল, সেই অনুযায়ী আমরা ওই ভিডিওটা আপলোড করেছিলাম। আজকের ভিডিওটা রাজশাহী থেকে এক ভাই কমেন্টস করেছিল যে আনিস ভাই যে Core i5 এর 10 জেনারেশন যে 50,000 টাকার একটু আশেপাশে বেস্ট একটা ভিডিও দেখতে চাই। তো সেই অনুযায়ী কিন্তু আমাদের এই আজকের ভিডিও। আপনারা কিন্তু চাইলে আপনাদের কি কি কনফিগারে ভিডিওটা বা পিসিটা বিল্ড করতে পারেন আমাদের সাথে শেয়ার করতে পারেন, কমেন্টসে কমেন্ট করতে পারেন। তো আমরা চেষ্টা করব সেই অনুযায়ী বা তার আশেপাশের প্রোডাক্ট দিয়ে একটা পিসি বিল্ডের ভিডিও করে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হবে 50,000 টাকার একটু কম বেশি আজকের ভিডিও। সেখানে থাকবে Core i5 এর 10 জেনারেশন, বাকি সব ফিচার্স আমি একে একে বলে যাব। সো কীরকম কনফিগারেশন থাকবে, কি কি মডেল থাকবে এবং কি কি মাদারবোর্ড থাকবে, প্রসেসর থাকবে, জানতে হলে কিন্তু পুরো ভিডিওটাই ধৈর্য সহকারে দেখতে হবে। তার আগে বলে নিব, বরাবরের মতোই আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড, গ্রিন ইউনিভার্সিটির অপোজিটে অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্সের দোতলায় 236 নাম্বার শপ। আরও সহজভাবে বলতে গেলে মেট্রো রেলে পিলার নাম্বার 322 বরাবর আসলেই কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। সাপ্তাহিক বন্ধ রবিবার ছাড়া বাকি 6 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপটি খোলা থাকে। সো ভিউয়ার্স, চলে আসলাম ইন্টুর পরে যে 50,000 টাকার একটু আশেপাশে ডেস্কটপের ভিডিও নিয়ে। সর্বপ্রথম যে জিনিসটা আমি দেখাবো এটা হচ্ছে ইন্টেলের Core i5 প্রসেসর 10 জেনারেশনের। এর মডেলটা হচ্ছে i5-10 400 মডেলের একটা প্রসেসর। এই প্রসেসরটার সাথে কিন্তু আপনারা চাইলে 410-এর MSI অথবা গিগাবাইট যে কোনো মাদারবোর্ড আপনারা অ্যাড করতে পারবেন। আর এটার স্পিড বেজ হচ্ছে আপনার 2.9 GHz এবং 12 MB ক্যাশের 10400 মডেলের প্রসেসর। Core i5 10 জেনারেশন প্রসেসরের প্রাইস পড়বে মাত্র 17,300 টাকায়। এরপরে যে মাদারবোর্ডটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিগাবাইটের মাদারবোর্ড। আপনারা দেখতে পাচ্ছেন গিগাবাইটের 410 অথবা আপনার MSI 410 যে কোনো মাদারবোর্ড আপনারা এই প্রসেসরের সাথে অ্যাড করতে পারেন। তো আমি যদি মাদারবোর্ডটা একটা ওপেন করে দেখিয়ে দেই, এটাই কিন্তু আপনারা ডুয়েল র্যাম চ্যানেল প্লাস হচ্ছে NVMe SSD সব ধরনের ফ্যাসিলিটি এই মাদারবোর্ডগুলোতে আপনারা অ্যাভেলেবেল পাবেন, এবং প্রত্যেকটা পার্টসে কিন্তু আপনারা নির্দিষ্ট পরিমাণে ওয়ারেন্টি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রসেসরের স্লট এবং এটা কিন্তু আপনারা NVMe SSD আপনারা অ্যাড করতে পারবেন। ডুয়েল চ্যানেল র্যাম মডিউল আছে, SATA পোর্ট আছে, SATA SSD চাইলে আপনারা অ্যাড করতে পারবেন। এবং যারা আসলে গ্রাফিক্স কার্ড ইউজ করেন একটু হাই রেঞ্জের, সেক্ষেত্রে কিন্তু এখানে গ্রাফিক্স কার্ডেরও স্লট একটা দেখতে পাচ্ছি এবং যথেষ্ট কিন্তু পোর্ট ফ্যাসিলিটি আপনারা দেখতে পাবেন এখানে। সো আপনারা কিন্তু চাইলে আমাদের এই সিপিইউটা গিগাবাইট অথবা MSI যে কোনো মাদারবোর্ড দিয়েই বিল্ড করতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস একটু কম বেশি হতে পারে। বেসিক্যালি আমাদের এই মাদারবোর্ডের প্রাইস হচ্ছে অনলি 8,300 টাকা। আপনারা যদি ব্র্যান্ড চেঞ্জ করেন সেক্ষেত্রে একটু কম বেশি হতে পারে 200-100 টাকা। তো সে চেঞ্জ করার অপশন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এরপরে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে র্যামের যে বিষয়টা। র্যামের কোর্সার র্যাম আছে, তারপরে হচ্ছে আপনার লেক্সার যে ব্র্যান্ডের র্যাম আছে, এই র্যামগুলো আপনারা চাইলে ইউজ করতে পারবেন। তো এগুলো হচ্ছে 8GB DDR4 এর 3200 বাসের র্যাম, দুটোই দেখতে পাচ্ছেন। তো এই র্যামের প্রাইস পড়বে অনলি 3200 টাকায়। যে কোনো একটা আপনারা ইউজ করতে পারবেন চাইলে। যদি আপনারা চান অন্য কোনো ব্র্যান্ড, আদার্স ব্র্যান্ড, টুইনমোস, আমাদের দেশে অনেক র্যাম আছে, সেগুলো চাইলে আপনারা অ্যাড করে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস একটু কম বেশি হতে পারে, আবার সেমও থাকতে পারে। ভিউয়ার্স, এখন যে অপশনটা যাব সেটা হচ্ছে SSD। আমরা কিন্তু এখানে দুইটা SSD গিগাবাইট এবং ওয়েস্টার্ন ডিজিটাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো ব্র্যান্ডের SSD এখানে যুক্ত করতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস একটু কম বেশি হতে পারে। আমরা আসলে আমাদের এই ডেস্কটপটাতে আজকে 240GB SSD দিয়ে SATA SSD দিয়ে বিল্ড করার চেষ্টা করেছি, এবং এই SATA SSD গুলোর দাম পড়বে অনলি 3,000 টাকা। 3,000 টাকা হলে যে কোনো একটা SSD আপনারা এই সিপিইউর সাথে অ্যাড করতে পারবেন। আপনারা কিন্তু চাইলে NVMe SSDও অ্যাড করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু কম বেশি হয়ে থাকবে। সো ভিউয়ার্স, এখন যদি মনিটরটার অপশনে আসি, মনিটর একটা আউটলুকিং এর বিষয় থাকে এবং চয়েজের একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট থাকে ডেস্কটপের ক্ষেত্রে আমি বলবো।
যেহেতু মনিটরটায় আমরা সব কিছুই সিপিইউর যে আউটপুট ফিচার বলেন বা কাজ বলেন আমরা মনিটরটার মাধ্যমেই সেগুলোর আউটপুটটা পাই। সো মনিটর কিন্তু এখানে এই পুরো পিসির সাথে আমরা এই মনিটরটা যুক্ত করেছি, যেটা হচ্ছে ভিউসনিকের 22 ইঞ্চি মনিটর। মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা যদি ইন্ডিভিজুয়ালি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে এর প্রাইস পড়বে আপনার 14,500 টাকা ইন্ডিভিজুয়ালি কেউ যদি পারচেস করেন। তো এই 14,500 টাকার মনিটর দিয়েই কিন্তু আজকের পিসির প্রাইস পড়বে 50,200। আর কেউ যদি চান যে মনিটর গিগাসনিক নেবেন তো গিগাসনিক মনিটরও আপনারা নিতে পারেন, এটা 19 ইঞ্চি এটা 22 ইঞ্চি। তো গিগাসনিক মনিটর নিলে সেক্ষেত্রে 10,000 টাকা মাইনাস হবে, প্লাস হচ্ছে 50,200 টাকা থেকে 10,000 টাকা মাইনাস করে আপনার 40,200 টাকা দিয়ে ফুল পিসি আপনারা আমাদের আজকের ভিডিওতে পেয়ে যাবে। ভিউয়ার্স, এখন যে জিনিসটা দেখাবো সেটা একটা কেসিং। তো এটা হচ্ছে আপনার সিপিইউর লুকিং এর ক্ষেত্রে বেশি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনারা চাইলে এর সাথে যে কোনো কেসিং অ্যাড করতে পারবেন। আমাদের এই প্যাকেজের সাথে আমরা রেড ডায়মন্ডের কেসিংটা যুক্ত আছে। তো এটার ইন্ডিভিজুয়ালি পাওয়ার সাপ্লাই সহ প্রাইস হচ্ছে 1800 টাকা। আপনারা যদি চান এই কেসিংটা বাদ দিয়ে এই যে RGB টাইপের কেসিং নেবেন সেটাও পসিবল, সেক্ষেত্রে টাকা কিছুটা কম বেশি হতে পারে। তো আমি মনে করবো আসলে যদি লো প্রাইসে বা লো বাজেটে কেউ ডেস্কটপ বিল্ড করতে চান, আসলে কাজের ক্ষেত্রে লুকিংটা ফ্যাক্টর না, সেক্ষেত্রে আপনারা রেড ডায়মন্ড কেসিংটা যুক্ত করতে পারেন। এবং কেউ যদি চান যে না একটু গর্জিয়াস লুকিং থাকবে তাহলে তো RGB কেসিং এর কোনো বিকল্প নাই। ভিউয়ার্স, ডেস্কটপের ক্ষেত্রেও কিন্তু কিবোর্ড মাউস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেহেতু এটা আসলে টেবিলের উপরে থাকে, লুকিং এর একটা খুব ভালো একটা বিষয় থাকে। সেক্ষেত্রে আপনারা যদি একটু RGB কিবোর্ড মাউসের কথা চিন্তা করেন RGB কেসিং এর সাথে, তাহলে বেস্ট একটা কমফোর্টেবল বা লুকিং সুন্দর একটা ডেস্কটপ হতে পারে। আর কেউ যদি মনে করেন যে আসলে নর্মাল কিবোর্ড মাউস হলেও চলবে তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু আপনারা কিন্তু এটার সাথে চাইলে ওয়্যারলেস কিবোর্ড মাউসও ইউজ করতে পারেন। সো আমাদের একটু বাজেটের কথা বা কাস্টমারদের একটু বাজেটের কথা চিন্তা করে আমরা এটার সাথে আজকে কিবোর্ড মাউস দিয়েছি, সানটেকের কিবোর্ড মাউস কম্বো একসাথে। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। কেউ যদি ইন্ডিভিজুয়ালি এই সানটেকের কিবোর্ড মাউস পারচেস করতে চান মাত্র 1000 টাকা হলে এই সানটেকের কিবোর্ড মাউসটা পারচেস করতে পারবেন। আর ওভারঅল সব ডেস্কটপের সাথে আমরা ছোট্ট একটা স্পিকার দিয়ে থাকি, যেটার প্রাইস হচ্ছে অনলি 500 টাকা। তো যেহেতু আসলে মাল্টিমিডিয়া কাজ করার জন্য বা টুকটাক সাউন্ডের ফ্যাসিলিটি পাওয়ার জন্য আমরা ছোট্ট একটা স্পিকার দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের প্যাকেজের ভিতরেই যে 50,200, অথবা কেউ যদি গিগাসনিক মনিটর দিয়ে নিতে চান সেক্ষেত্রে 40,200। এই টোটাল প্যাকেজের ভিতরে আপনারা এই স্পিকারের প্রাইসটাও ইনক্লুড। এটার প্রাইস হচ্ছে ইন্ডিভিজুয়ালি 500 টাকা। যদি কেউ আলাদা পারচেস করতে চান, এটাকে বলে USB স্পিকার, তো সেক্ষেত্রে আপনারা পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা আসলে যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু চাইলে ঢাকার বাইরে বসেও এই ডেস্কটপটা পুরোটা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে 2000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে 24 ঘন্টার ভিতরে ডেস্কটপটা রেডি করে এবং প্যাকিং করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারকে পেমেন্ট করে এই ডেস্কটপটা রিসিভ করতে পারবেন। আর কেউ যদি শপে এসে যাচাই বাছাই করে পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, সাপ্তাহিক বন্ধ রবিবার সব কিছুই বলা আছে। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে আমাদের সবগুলি প্রোডাক্টে কিন্তু পার্টস অনুযায়ী জেনুইন পার্টস প্লাস জেনুইন ওয়ারেন্টি সহই আপনারা পেয়ে যাবেন। তো এক একটা পার্টস অনুযায়ী আসলে এক একটার ওয়ারেন্টি ফ্যাসিলিটি হয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিব, যেমন এই র্যাম বা SSD এগুলো সাধারণত লাইফ টাইম ওয়ারেন্টি হয়। তারপরে এই যে মনিটর দেখতে পাচ্ছেন এগুলো সাধারণত 2 বছর বা 3 বছর ওয়ারেন্টি হয়, কারণ এই সবগুলো হচ্ছে চ্যানেল প্রোডাক্ট এবং সবগুলো অথেন্টিক প্রোডাক্ট। তো এক একটা পার্টসের আসলে এক এক রকম ওয়ারেন্টি হয়, সেটা আমরা ইন্ডিভিজুয়ালি আপনাদের ক্যাশ মেমোতে লিখে দিব যে এই প্রোডাক্টের এই প্রাইস এবং এত বছর ওয়ারেন্টি, সেটা ক্যাশ মেমোতে ডিটেলস আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিও কিন্তু রাজশাহী এক ভাইয়ের কমেন্টসের বেজে আমাদের এই ভিডিওটা আপলোড করা। আপনারা চাইলে আপনাদের কমেন্টস বা মতামত আমাদের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো আরেকটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। হ্যাঁ, আমরা কিন্তু রিসেন্টলি ল্যাপটপের ভিডিও নিয়ে আসতেছি, তো সেজন্য সবাই ওয়েট করুন। তো সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।